হ্যালো বন্ধুরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সুজন আর আপনারা দেখতেছেন স্মার্ট টক ইউটিউব চ্যানেল। তো আজকে ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আপনারা আজকে ভিডিওটা দেখতে কেন আসছেন সেটা কিন্তু আমি বুঝতে পেরে গেছি। আপনাদের অবশ্যই ফানি সাউন্ড ইফেক্ট লাগবে। আপনারা ফানি ভিডিও মেক করতে চাচ্ছেন, কিন্তু ফানি সাউন্ড ইফেক্ট কোথায় পাবেন সেটা বুঝতে পারতেছেন না। তো ঠিক আছে, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কয়েকটা ফানি সাউন্ড ইফেক্টের একটা পেক জিপ ফাইল আকারে দিয়ে দিব। তো ওই জিপ ফাইলটা আপনারা ডিসক্রিপশন বক্সে পাবেন, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। আর অবশ্যই আমাদের ভিডিওটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। হ্যালো, তো বন্ধুরা, আপনাদের সাউন্ড ইফেক্টগুলো ফানি ভিডিও করার জন্য পাওয়ার জন্য এই যে দেখতেছেন, এই যে ফাইলটা দেখতে পাচ্ছেন, এই ফাইলটা আমি আপনাদেরকে জিপ ফাইল আকারে দিয়ে দিব। এই ফাইলটার ভিতরে কি সাউন্ড আছে আমরা একটু ঢুকে আপনাদেরকে আমি একটু দেখাই। এখানে প্রায় 56টা সাউন্ড আছে। আর আরও যদি সাউন্ড লাগে আপনাদের, যদি আমি ভিডিওটার একটু ভালো ভিউজ সাড়া শব্দ পাই, তাহলে আমি এর দ্বিতীয় পার্ট অবশ্যই বানাবো এবং নতুন সাউন্ড জিপ ফাইল আকারে দিয়ে দিব। তো যাই হোক, এই সাউন্ডগুলো আমি কয়েকটা আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা শুনেন। দেখতে পাচ্ছেন যে কত ভালো ভালো সাউন্ড এখানে আছে। আপনাদের এই সাউন্ড ইফেক্টগুলো যদি আপনাদের লাগবে, তার জন্য অবশ্য আপনারা ভিডিওটা দেখতে আসছেন। তো যাই হোক, আপনাদের এই সাউন্ড ইফেক্টগুলোর লিঙ্ক কোথা থাকবে, যারা সম্পূর্ণ ভিডিওটা দেখতেছেন শুধুমাত্র তারাই রিয়েল লিঙ্কটা আপনারা পাবেন। তো আমি এই সাউন্ড ইফেক্টের একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, মানে এর যে অরিজিনাল লিঙ্ক, সরাসরি গুগল ড্রাইভের যে লিঙ্কটা, ওইটা আপনারা পাবেন কমেন্টের প্রথম পিন কমেন্টে, ফার্স্ট কমেন্টটাতে পাবেন। আর অ্যাড সহ যে লিঙ্কটা আমি দিব, ওইটা আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি ফানি ভিডিও করার জন্য আরও সাউন্ডের প্রয়োজন হয়, তাহলে আপনারা ভিডিওটি শেয়ার করতে থাকেন, লাইক দিবেন, কমেন্ট করতে থাকেন। ভিডিওটা যদি র্যাঙ্ক হয়, তাহলে আমি এর দ্বিতীয় পর্ব আপনাদের সামনে নিয়ে আসব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই স্মার্ট টক ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।